হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। যারা ইউটিউব থেকে দেখছেন ওয়েলকাম টু মাই চ্যানেল সঙ্গীতা হলো তানিয়াস কিচেন। যারা ফেসবুক দেখছেন ওয়েলকাম টু মাই পেজ সঙ্গীতা হলো তানিয়াস কিচেন। আজ আমি বানাবো স্ট্রবেরি মিল্কশেক। চলুন আমি মিল্কশেকটা বানাচ্ছি, আপনারা দেখুন কেমন তৈরি করছি, কী কী দিয়ে তৈরি করছি, কী পদ্ধতি তৈরি করছি। চলুন দেখে নিই। হ্যালো বন্ধুরা, আমার স্ট্রবেরি মিল্কশেক বানানোর জন্য লাগছে স্ট্রবেরি, পরিমাণ মতো চিনি, দুধ। এখানে ফ্রেশ স্ট্রবেরি নিয়ে নিয়েছি, 10টার মতো স্ট্রবেরি নিয়েছিলাম, সেটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এটা আমি দিয়ে দিলাম মিক্সিং জারে স্ট্রবেরি সম্পূর্ণ মিষ্টি হয় না, তাই পরিমাণ মতো দিয়ে দিচ্ছি চিনি। যে যেরকম খেতে পছন্দ করে, কারো কম মিষ্টি পছন্দ, কারো বেশি মিষ্টি পছন্দ, যে যেরকম পছন্দ করে সেরকম মিষ্টি দিয়ে দেবেন, মানে চিনি দিয়ে দেবেন। আমি মোটামুটি 4 চামচের মতো চিনি দিলাম, আর দিয়ে দেবো হাফ কাপের মতো দুধ। বেশি দুধ দেওয়া যাবে না, বেশি দুধ দিয়ে গেলে স্ট্রবেরিটা একদম ফাইন পেস্ট তৈরি হবে না। এবারে আমি এটা একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। কিন্তু যদি ফাইন পেস্ট না তৈরি হয়, যে টুকরো টুকরো থেকে যায়, তাহলে খাওয়ার সময় কিন্তু যদি স্ট্রবেরির কোনো ছোটো ছোটো টুকরো মুখে লাগে, খেতে কিন্তু ভালো লাগবে না। তাই চলুন এটা একটা ফাইন পেস্ট তৈরি করে নিই। আমার স্ট্রবেরিটা ভালো ফাইন একটা পেস্ট তৈরি হয়ে গেছে একদম। এটার মধ্যে আমি স্ট্রবেরি আর ভ্যানিলা যে টুইন ওয়ে আইসক্রিমটা হয়, সেই আইসক্রিমটা দিলাম, কারণ এটা যে শেকটা তৈরি হবে মিল্কশেকটা, সেটা খেতে ঠিক হবে, খেতেও টেস্ট হবে এবং একটু ঠান্ডা ঠান্ডা খেতেও ভালো লাগবে। বাকি যে আমার হাফ কাপ দুধটা ছিল, সেই দুধটা এবার এটাকে দিয়ে আমি 2-3 বার মিক্সিটা চালিয়ে ফাইন একটা আমি শেক তৈরি করে নিচ্ছি। একটা স্মুথলি ঠান্ডা ঠান্ডা স্ট্রবেরি মিল্কশেক একদম তৈরি হয়ে গেছে। এরপর এটা আমি একটা অন্য জায়গায় পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার টেস্টিফুল একটা স্ট্রবেরি মিল্কশেক। যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে টাচ করে দেবেন। নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড হতে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই বন্ধুরা ট্রাই করে দেবেন, কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। দেখা যাচ্ছে পরের রেসিপিতে। টাটা বন্ধুরা।